আমাদের ক্ষেতে আলু তোলার কাজ চলছে। আমরা যে বীজটা আমাদের নিজের বীজ, সেক্ষেত্রে যে ট্রিটমেন্টের উপর বেস করে আমরা আলুগুলো লাগিয়েছিলাম, তার এই টোটাল লাইনেই আপনারা দেখতে পাচ্ছেন যে আলু গাছগুলো কীরকম আলু দিয়েছে, ফলন আর কি। তো এই যে যেমন এরকম পুরা ক্ষেতেই আছে। তবে একটা কথা কি, আমাদের এই আলু যখন আমরা লাগাই, কিছু ট্রিটমেন্টের কারণে আলুগুলোর গাছের কিছু সমস্যা হয়েছিল। তো এখন আমাদের এই যে আলুগুলো মোটামুটি সংখ্যাটাই, কিন্তু কোনো কোনো জায়গায় আলুর যে সাইজটা আমাদের এরকম হয়েছে। তো মোটামুটি আমাদের আমি দেখতে পেলাম এই লাইনে বেস্ট এখানে একটা গাছ ছিল, সেখান থেকে আমাদের এই মোটামুটি হ্যাঁ, তোদের একটু দেখাবো নাকি? তোর এই খালি দেখাইতেছি কিন্তু।